বাহান চোখ যার রোগে ভার তার সৃষ্টি বংশে নারায় মায়ের দক্ষিণ নয়ন কোণে চাই মাথা যারে প্রাণে ইন্দ্র পদ্ম পাই সেই জনে। এ কথার অর্থ কি মা? প্রে ভাবি যারা বল মা, যে আমার ভক্তি করে তার গৃহের মধ্যে রোগ প্রবেশ করতে পারে না রে। এ তো ভালো কথা, তার সোনার সংসার আলোকিত হয়ে ওঠে। মা গো, মায়ের দক্ষিণ নয়ন কোণে চাই মাথা যার প্রাণে ইন্দ্র পদ্ম পাই সেই জনে রে। আজ কুঞ্জি করা হলো বাবা ধ্বনি তুমি, আজ কুঞ্জি করা হলো বাবা ধ্বনি তুমি, আজ সাত রাজ তব গুণ দাহিনী, সাত রাজ তব গুণ দাহিনী, সাত রাজ তব গুণ দাহিনী। মা গো, যারা রে এই তোমার মর্তের বন্দনা সাঙ্গ করেছি মা, বিলম্ব নেই অবসর মা গো, আজ এই মুহূর্তে আমি তোমাকে নিয়ে যাবো সেই মৎস্যপূর্ণগরে বিরাট রাজ্য মা। চলে গেলাম মা গো, আমি যে মা হয়ে অস্থির থাকতে পাচ্ছি না রে বাবা। অমন করে কেন তুমি বলছো মা? আমি তোমার সন্তান মা গো, আজ আমি তোমার সামনে দাঁড়িয়ে আমি তোমায় আকুল কণ্ঠে মা মা বলছি মা গো। সত্য করে বলতে পারো মা, আমি ছাড়া আর কি পরম ভক্ত তোমার কেহ থাকতে পারে মা? এই যে তোমার ভুল ধারণা মা গো, এই মতো আমি তোমাকে নিয়ে বসে মাত্র মনে করে বিরাট রাজ্য মা। তোমার কাছে আছে মায়া জাল, সারি গোপুর মাঝে করো বিস্তার, পাতাল মাঝে করো বিস্তার, কোন ভক্ত পড়ি আছে বিপদে একেবারে জানাও আমারই জরা। তাই যদি হয় মা, আমি তোমার সন্তান, আমি তো তোমার কাছে কথা দিয়েছিলাম মা গো, তুমি যে আজ্ঞা করিবে জননী আমি না তো শিরে করিব পারো মা। তাই যদি হয় মা গো, তোমার কথা মতে এই মুহূর্তে আমার মায়া জাল বিস্তার করব স্বর্গপুর মাছারে মা, দেখবো সে কেমন ভক্ত, আজ ভক্ত এটাকে ভগবানের নি চোখে জল মা, একটিবার আমার মায়া জাল বিস্তার করলাম ওই স্বর্গপুর মাঝারে মা। জাগরে জাগরে যারা শুনে মায়া জালে কইলাম বিস্তার, কোন ভক্ত পুরিয়া আছে বিপদে যাও না মামারে, যাও না মামারে, যারা মা আমি কিছুই পাইনি মা, এই যে তোমার ভুল ধারণা মা গো, এই যে তোমার ভুল ধারণা মা। ওই তো শোনা যায় খন্ডনের ধ্বনি মা গো, দেখা
तीन माग तुमार कथा मत शेष बार मत आज माय जाल विस्तार कर से हलो बनेक सन्तान नाम नाम तर देवदास मा माय जाल विस्तार करे मैं कि देखेछि जानो मा से खुदाए पाच्छेन एक मुठो अन्न तृष्णाए पाच्छेन एक ग्लास जल चार दुआरे जाच्छे मा गो सबाई ताके धिक्कार करे ताड़िये दिच्छे मा पथे प्रांते पागल हुए घुरछे मागो तुम्हार चरण पवार आशाय आज तुम्हारे शुद्ध अकुल कंठे तुम्हारे शुद्ध मा मा बोले डाकछे मागो मा दिए छे भी भविष्य ए तुम कि बोलछो मा खुदाए पवन आज मुझे अन्न मा तृष्णाए पवन एक बिंदु जल ए तुम कि बोलछो मा जार द्वारे जाबे और कि ना करे ताड़िए देबे आर आमार पार जन्ने অপরাধের বোঝা মাথায় আজ মন করে পথে প্রান্তে পাগল হয়ে ঘুরছো মা গো একটিবার তুমি আমার কাছে বলো মা বলো মা আমি যখন যাই ব্রাহ্মণে পাড়ায় ওই দেবদাসের তরিতে আমি উঠেছিলাম এ তো ভালো কথা মা ওই দেবদাস মানে কি করেছে জানে কি করেছিল মা ওরে তরি থেকে না অপমান করে খাড় ধাক্কা দিয়ে ওই নদীর জলে নামিয়ে দিয়েছে এই খাও এই ঘরে পা দিয়ে ওই নর্দমার মধ্যে ছুঁড়ে দিয়েছে ওই যদি হয় মা গো এই মরতে যাব সেই দেবদাসের সামনে মা আজ আমি দেবদাস কে যদি শিক্ষা দিয়ে ফিরে আসবো তোমার চরণ তলে মা চললাম সেই বনে সন্তানে স্বর্ণ মুখে মন মুখে একই জানা পিছিয়ে আসছো কেন যাও
তুমি নাকি পলাকে পলাই করিবে ফিরে আসছে কেনে জরা অমন করে কেন কেন তুমি আমায় বলছো বলতে পারো মা গো কেমন করে যাব সেই বনে সন্তানের শরণকে মা গো আমি আমি কি পাইনি তোমার আজ্ঞা মা গো আর কেমন করে দেবদাসকে আমি মারতে যাব মা সেই যে তোমার ওই হিসাবের বোঝা মাথায় রে সেই যে পথে প্রান্তে পাগল হয়ে ঘুরছে মা সে তো পাগল হয়ে গেছে মা মোনা মানুষের কি কেউ মারতে পারে মা জোরাশোর কোনোদিন কোনো মোনা মানুষের মারতে চায় না মা গো ওই বনের সন্তান হলো তোমার পরম ভক্ত মা একটিবার তুমি দেবদাসের উদ্ধার করো মা না জোরা না ওই পাপী দেবদাসের কোনোদিনের জন্য আমি ক্ষমা করবই না যে সমন কর্ম করে তমন শাস্তি পেতে হয় মা হাজার হে এ তুমি কি বলছো মা তুমি কি ভুলে গেছো মা গো তুমি তো মা মা হয়ে সন্তানের যখন অভিশাপ করেছো মা তখন মা হয়ে কেন তুমি সন্তানের উদ্ধার করতে পারছো না মা গো তুমি তো মা সন্তানের কাছে সবই সন্তানের সমান মা গো মায়ের কাছে সবই সন্তানের যেমন সন্তান মায়ের কাছে সবই সন্তানের সমান মা গো সুসন্তান যেমন সন্তান কুসন্তান তেমন সন্তান মা হয়ে যখন তুমি তাকে অভিশাপ করেছো মা হয়ে তখন তুমি একটিবার তুমি দেবদাস উদ্ধার করো মা আজ আমি এইখানে হেরে গেলাম আজ কুসন্তানই যদি হয় কু মাথা কোনোদিন হয় না রে যে সন্তান মায়ের প্রতি ভুল করে সেই মায়ের পার জন্য সব কিছু হারিয়ে ফেলেছে কোনোদিন তার মুখ থেকে মা বলি সরেনি মা সেই ভক্তকে করিতে হবে উদ্ধার তুমি ঠিক বলেছো মা নিয়ে যাও উদ্ধার করার জন্য যে ঘট করেছিল অপমান মা যেই ঘটটি নিয়ে দেবদাসের হস্তে দিয়ে বলবে দেবদাস মা গো আমার মায়ের পেতে হলে মা এই মায়ের ঘর বুকে জড়িয়ে এক মনে এক ধানে মায়ের নাম তব জপ করলে মায়ের তুমি একদিন না একদিন দেখতেই পাবে এ তোমার কেমন মহিমা মা গো নিয়ে যাও আজ আমি দেবদাস উদ্ধার করতে বলেছি মলে মা কেন কেন তুমি এত বড় পরীক্ষায় আমায় ফেলেছো মা গো কেমন করে তোমার হিমঘর নিয়ে দেবো সেই বনে সন্তানের হস্তে মা গো সে যদি আমার আজ্ঞা পালন করতে পারে মা গো তাহলে তাহলে কি আমি তোমার কাছে অপরাধী হয়ে যাব মা গো আর দেরি করিস না বাবা তাই যদি হয় মা একটিবার তোমার হিমঘট আমার হস্তে দাও মা আজ তোমার হিমঘর নিয়ে মা গো উল্কা বেগে যাবো সেই দেবদাসের সনমকে মা চললাম মা গো আজ তোমার কথা মতো তোমার হিমঘ নিয়ে আজ আমি চললাম সেই মনি সন্তানে সনমুখে মা যে সমস্ত ব্যক্তি মায়ের নোট দেবেন তাড়াতাড়ি নোট নিয়ে চলে আসুন যে সমস্ত ব্যক্তি নোট দেবেন তাড়াতাড়ি বাতাসা নিয়ে চলে আসুন কেন তোমরা সবাই আমাকে ধিক্কার দিচ্ছ বাবু সত্যি কি আমি চুরি করেছি আমি কি চুরি নই গো বাবু ছিলাম আমি রাজা দেবদাস
ভাগ্যের পরিহারে হয়েছি পথের ভিখারি, তাই চারে দুয়ারে যাচ্ছে সবাই যা কুকুরের মতন যে ধিক্কারিরে দাঁড়িয়ে দেয় গো বাবু। কেউ আমি জানি না আজ তুমি যে আমার তরিতে উঠেছিলে, তোমার জন্য যে আমি যে সর্বহারা হয়ে গেছি, আজ আমি কুলহারা যে পথিক গো মা, কোথায় গেলে তোমার চরণ আমি দর্শন করতে পারব গো মা। একটি বারে তুমি আমায় দেখা দাও, জননী আমায় দেখা দাও, আজি বলে দাও তুমি। আজি পাশানি জননী কেন দিলি এত ব্যথা, বলি দাও তুমি পাশানি জননী কেন দিলে এত ব্যথা। ওগো পাশানি জননী মা, আমি পাগল নাই গো মা, আজি বলে দাও তুমি পাশানি জননী কেন দিলে এত ব্যথা। ওগো মা সত্যি কি আমি কাঙ্গাল মা, ওহ মায়া আমি কাঙ্গাল, বল দিস না দূরে ফেলে ওগো মা, আমি কি কাঙ্গাল মা, ও মায়া আমি কাঙ্গাল, বল দিস না দূরে ফেলে অধম সন্তান করে থাকে ভুল, অধম সন্তান করে থাকে ভুল, কেন দিলে এত ব্যথা। বলি দাও তুমি পাশানি জননী কেন দিলে এত ব্যথা, ভুলি দাও তুমি পাশানি জননী কেন দিলে এত ব্যথা। অসিত সাউন্ড দোষা, ডিজে বাপি, দোষা এক নম্বর পোল।